তুরস্ক সিরিয়ায় ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা প্রায় 8,000 ছুঁয়েছে। সর্বশেষ খবরে বলা হয়েছে এখন পর্যন্ত 7,800 জনের মৃত্যুর বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। এর মধ্যে তুরস্কে আনুষ্ঠানিকভাবে 5,894 জন মারা যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। অপরদিকে সিরিয়ায় 1,932 জন মারা গেছেন বলে জানানো হয়। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ে আছেন হাজার হাজার মানুষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে ভূমিকম্পে মৃতের সংখ্যা 20,000ও ছাড়িয়ে যেতে পারে। প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য ইকোনমিস্টকে একজন ভূমিকম্প বিশেষজ্ঞ জানিয়েছেন, তিনি ধারণা করছেন ধ্বংসস্তূপের নিচে প্রায় 1,80,000 মানুষ এখনও জীবিত অথবা মৃত অবস্থায় আটকে আছেন। তবে তার এ দাবির সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি, যদিও বলা হয়েছে তুরস্কে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় 13 লাখ মানুষ। তবে এখনও যে অনেক মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন সেই খবর পাওয়া যাচ্ছে। ভূমিকম্পে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তুরস্কের হাতেই নামের একটি অঞ্চল। সেই অঞ্চলের অনেক জায়গায় এখনও উদ্ধারকারীরা পৌঁছাতে পারেননি। দেশটির এ দুর্যোগপূর্ণ অবস্থায় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ান 10টি প্রদেশে 3 মাসের জরুরি অবস্থা ঘোষণা করেছেন।